এই কবুতরটি একটি জাহাজের উপর বাসা তৈরি করে। তারপর সেখানে সে অনেকগুলো ডিম দেয়। ডিম থেকে অনেকগুলো সুন্দর সুন্দর বাচ্চা বের হয়। হঠাৎ একদিন কবুতরটি খাবারের সন্ধানে বেরিয়ে যায়। তখন সেখানে বিশাল বড় একটি প্লেন আসে। প্লেনটি এসে বাসাটিতে অনেক জোরে পানি মারতে থাকে। অবশেষে বাসাটি নিচে পড়ে যায় এবং বাচ্চাগুলো আহত হয়ে যায়। কবুতরটি ফিরে এসে দেখে তার বাচ্চাগুলো আহত অবস্থায় নিচে পড়ে আছে। তখন সে প্রচণ্ড কান্না করে, কারণ কেউ তার জন্য ভিডিওতে একটিও লাইক করে না।